আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে হাজির হলাম। ইকুক ব্র্যান্ডের এটি একটি ইলেকট্রিক চুলা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটি অনেক সুন্দর চমৎকারভাবে প্যাকেজিং করা হয়েছে। এটি আমার পাঠানোর কথা ছিল 7 থেকে 15 দিনের ভিতর, কিন্তু তারা আমার প্রোডাক্টটি তার আগেই পাঠিয়ে দিয়েছে। অনেক ধন্যবাদ। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে চুলাটি অনেক ভালো প্যাকেজিং ছিল এবং চুলাটির বাদবাকি 2টা প্যাকেট ছিল ঠিকঠাক, এবং আমরা দেখতে পাচ্ছি ভিতরে কাঙ্ক্ষিত চুলাটি ওয়াও অনেক বড় একটি প্যাকেট ছিল। আমরা এখন চুলাটি দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর একটি চুলা। চুলাটি আমার খুব পছন্দের একটি চুলা এবং আমার ওয়াইফ তো অনেক পছন্দ করছে চুলাটি। আমরা দেখতে পাচ্ছি একটি ক্যাটালগটি দিয়েছে। অনেক জায়গায় অনেক কিছু লেখা আছে ক্যাটালগে। আমরা আগে চুলাটি দেখি কোথাও কোনো স্পট পড়ছে কিনা। আমরা ভালোভাবে চেক করছি, কিন্তু না। এদিকে আমার বউ বলছে চলো দেখি গিফট দুইটি কি দিয়েছে। হ্যাঁ, আপনাদের বলে রাখি এটির সঙ্গে 2টা গিফট আছে। অনেক সুন্দর 2টা গিফট এবং চমৎকার চুলার সঙ্গে দেওয়া হয়েছে। আবারও ধন্যবাদ জানাই ইকুক ব্র্যান্ডকে, কারণ আমার প্রোডাক্টটি ঠিকঠাক মতো দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারাও চাইলে এখান থেকে আপনার প্রোডাক্টটি আপনি নিতে পারবেন এবং অনেক সহজভাবে। তাদের ব্যবহারও অনেক সুন্দর ছিল। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।